এই যে পুরো ঠান্ডা লাগা সর্দি কাশি সব ভালো হয়ে যাবে এই স্পেশাল তেলটা। কিভাবে বানালাম ভিডিওটা পুরো আপনাদেরকে ফলো করতে হবে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বাবুর একটু শরীরটা খারাপ, বাবুর ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছিল মাঝে মাঝে। তো বাবু সর্দি কাশি ভালো করার জন্য আমি একটা তেল বানাবো। এখন বাবু ঘুমিয়ে আছে, এখন রাত 8:30 বাজে। তো বাবু ঘুমিয়ে আছে, আবার উঠবে, একদম ঘুমাবে না। তো সেই জন্য আমি নিয়েছি লসুন 7টা মতন। এদিকে একটা বাটি নিয়েছি, তেল গরম করব এই বাটিটাই। আর লাগবে আপনাদের জোয়ান, যে লবণ দিয়া জোয়ানটা হয় সেটা না, এটা নর্মাল জোয়ান, কাঁচা জোয়ান, একদম নর্মাল যেটা হয় সিম্পল। তো সেটাই আমি নিয়েছি। আর ওর লবঙ্গ ছিল না আমার ঘরে, তো সেই জন্য ওর পাপাকে আনতে বলেছিলাম, তো এনে দিয়েছি 1 প্যাকেট লবঙ্গ। তো এখানে 1 প্যাকেট লাগবে না, তো আমি কটা লাগবে আপনাদের সবটাই দেখাবো। তো এখানে একটা বাটি নিয়েছি, জ্বালিয়ে দিয়েছি। তো প্রয়োজন মতন তেলটাও আমি ঢেলে নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো তেলটা ঢেলে নেবেন। এটা আমার 3 বার হয়ে যাবে ম্যাসাজ করা বাবুকে, সেই প্রয়োজন মতোই আমি নিয়েছি। তো ভয়েস শুনে বুঝতেই পারছেন আমারও হালকা ঠান্ডা লেগেছে। আমি একদম স্লো আছে তেলটা গরম করে নেব, একদম স্লো করে দিয়েছি। তো আমার বাচ্চা ঠান্ডা লেগেছে, সেই জন্য আপনাদের সঙ্গেও ভাবলাম শেয়ার করি। তো এখানে আমি সব জোয়ানগুলোই দিয়ে দেব। জোয়ানটাকে হয় বাবুর বুকে কফটা একদম বটির সঙ্গে নামাতে সাহায্য করবে। জোয়ান জিনিসটা অনেক ভালো, বুকের কফ নামাতে সাহায্য করে। তো আমি এখানে দিয়ে দিলাম লসুন, থেতো করা লসুনগুলো দিয়ে দিলাম আমি। এখানে আপনারা কুচি করেও দিতে পারেন। তো এখানে আমি ওই জোয়ানগুলোও দিয়ে দেব। ভালোভাবে ফুটে গেছে দেখুন। তো একদম স্লো আছে এটা করতে হবে, পুড়ে গেলে হবে না। এই ব্রাউন কালার হলেই বুঝে নিতে হবে যেটা পারফেক্টভাবে রেডি। তো এদিকে আমি লবঙ্গ দেব। তো ভালোভাবে হচ্ছে। তো আমি 6টা মতো লবঙ্গ দিয়ে নিচ্ছি। লবঙ্গ দিলে কি হয়, গলাতে যে ইনফেকশন যদি হয়ে থাকে সেটা পটির সঙ্গে নামাতে অনেক সাহায্য করবে। তো ভালোভাবে দেখুন হচ্ছে। এর 5 মিনিট আমি ফুটিয়ে নেব, এটা খুব জলদি হয়ে যায়। তো আমি বন্ধ করে দিয়েছি জালটা। তেলটা ঠান্ডা করে নিয়েছিলাম 10 মিনিটের মতন। তো আমি আঙুল দিয়ে দেখছি যে ঠান্ডা হয়েছে নাকি, বুঝতেই পাচ্ছেন যে ঠান্ডা হয়ে গেছে বলেই দিতে পারছি, না হলে ফুটন্ত গরম তেলে তো হাত দেওয়া যাবে না। আমি ভালোভাবে ছেঁকে নেব তেলটা, সেই জন্য একটু বড় ছাঁকনি নিয়েছি, ছোট ছাঁকনিও ছিল, সেটাতে চা ঢালা হয় বলে আমি এটা বাবুর জন্য পার্সোনালি যে নতুন একটা ছিল সেটা ইউজ করলাম। আপনাদের কাছে যে স্টিলের ছাঁকনি হয় সেটাতেই ছেঁকে নিতে পারেন। তো দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন দেখে, যেহেতু ব্রাউন কালার হয়ে গেছে। লসুনগুলো পুড়ে গেলে হবে না, তাহলে কাজটা সেরকম হবে না। এই তেলটা বাবু সর্দি কাশি ঠান্ডা একদম 3টেই কাজ করবে। তো এর সঙ্গে কফটাও ভালো নামাতে সাহায্য করে পটির সঙ্গে। তো এটাও আপনারা পার্সোনাল যেটা ছিল ছেঁকে নেওয়ার পর সেটাও আরেকবার তেলে গরম করে আপনারা ইউজ করাতে পারেন। তো আমার মাসাজ অয়েল একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো একদম খুব সুন্দর হয়ে গেছে কালারটা। বাবু এখন ঘুমিয়ে আছে, সেই জন্য আমি ঢেকে রেখে দেব, যেহেতু বাবু এখন ঘুমিয়ে আছে। তো তেলটা আমার পারফেক্টভাবে একদম রেডি, মাসাজ অয়েলটা খুব সুন্দর দেখুন, একটু তেল তেলে একদম হয়ে গেছে মাসাজ অয়েলের মতন। খুব সুন্দর লাগছে তেলটাকে দেখে, মনে হচ্ছে যেন তেলটা বানিয়ে বাবু কখন উঠবে আর কখন বাবুকে আমি এটা ইউজ করাবো। এটা সব বাচ্চাদের ইউজ করাতে পারেন। 6 মাসের আগে বাচ্চাদেরকে ইউজ করালে একটু ডক্টরের পরামর্শ নিয়ে নিন। তো ফ্রেন্ডস, আমার বাবু উঠে পড়েছে, এবার বাবুকে আমি তেলটা মালিশ করে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। দেখি তো মনে বাবুকে এবার তেলটা মাখাবো আমি। এই যে হাতে তেলটা নিলাম, ভালো করে ঘষে নেব, হাতের তালুতে গরম করে নেব তেলটা, তাহলে এই বাবুর যে ইনফেকশনটা গলাতে যদি থাকে তাহলে ভালো হয়ে যাবে।
বুকে। তেলটা ঠান্ডা হওয়ার পরে ভালোভাবে হাতে এইভাবে ঘষে ঘষে গরম করে নেবেন, তাহলে যে ইনফেকশনটা থাকবে ভালো হয়ে যাবে। ঠিক হয়ে যাবে। চোখ মুছে চোখ মুছে। তেল পাপাকেও তেল মালিশ করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এরকম করে বুকে এইভাবে তেলটা মালিশ করে নিতে হবে ভালোভাবে। এরকম করে তেলটা মালিশ করে নেবো আমি, তাহলে খুব আরাম হবে। আবার হাতে থালাতে তেলটা নিয়ে এইভাবে ঘষে ঘষে তেলটা গরম করে নেবো হাতের তালুতে। গলাতে দিয়ে দেবো। এইভাবে দিলে বাবুর যে ইনফেকশনটা আছে সেটা একদম নেমে যাবে পটির সঙ্গে, তো খুব আরাম হবে বাবুর। তো এইভাবে দেব, পেটে দিবেন না তাহলে গরম হয়ে যাবে, হালকা হাতে দেবেন পেটে। তো বুকে এইভাবে দিয়ে হাতের তালুতে দিয়ে দেবেন ভালোভাবে। এই যে হাতের তালু ঘষে ঘষে দিয়ে নেবেন। তো বাবু এক্ষুনি ঘুম থেকে উঠলো, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। বাবু ঘুমে থাকলে দিলে উঠে যেতে পারত। তো এখন আছে, তো বাবু এখন উঠলো। এখন কখন ঘুমাবে জানি না, 2-3টে বেজে যায় বাবুর ঘুমোতে। তো এবার আমি পিঠে দেব, তারপর পায়ে দিব। বুড়ো হতে না। থ্যাংক ইউ। এই যে পিঠ, তো এই দেখুন আবার নিলাম হাতে। আল্লাহ রসুল, আমার বাবুটাকে ভালো করে দাও। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন যেন আমার বাবুটা খুব জলদি সুস্থ হয়ে যায়। বাবুর সেই হাসি মুখটা যেন আবার ফিরে আসে বারবার। আমার সোনার হাসিটা যেন বারবার আপনাদের ভিডিওর সামনে আমি নিয়ে আসতে পারি। আল্লাহ রসুল, আমার বাবুটাকে ভালো করে দেন। আমার সোনা খেলা করবে, তাই না মনা? হ্যাঁ, আল্লাহ রসুল ভালো করে দিবে তোমার শরীর, আলহামদুলিল্লাহ। তো এইভাবে চেপে চেপে বাবুকে তেলটা মাখিয়ে দেব। এর ফলে পটির সঙ্গে বাবুর সব কফ ঠান্ডা নেমে আসতে সাহায্য করবে। তো এইভাবে মাখিয়ে নিয়েছি বাবুর। এবার পায়ে দেব আমি। তো আবার একবার ভালোভাবে দিয়ে নেব। তো ভয়েস শুনে বুঝতেই পারছেন আমারও ঠান্ডা লেগেছে, যেহেতু আমি বাইরে ফ্ল্যাটে একা আছি, কেউ নেই, তো কোনো অসুবিধা নেই, আমাকেই তো করতে হবে, তাই না? এইভাবে আমি আরও একবার দিয়ে নেব, ঘষে ঘষে তেলটা বসিয়ে দেব একদম তেলটা, তাহলে ভিতর থেকে ভালো হয়ে যাবে, তাই না মনে? তো ড্রেসটা খুলেও আমি মাখাতে পারতাম, কিন্তু ড্রেসটা তো লাস্টেও পরাবো, তেল লাগবে। কালকে গরম পানিতে ভালোভাবে কেচে দেব, অসুবিধা নেই। তো মনে হয় এদিকে ঘুরো তো, পায়ে মাখিয়ে দিয়ে এবার। হ্যাঁ, এভাবে সব। হ্যাঁ, এটা কেন দিয়েছি? তেল লাগবে সেই জন্য। তো পাটা দাও। তো পায়ে এই যে পা, তো পায়ের তলায় আমি ভালোভাবে মাখিয়ে দেবো আপু, ঘষে ঘষে। দেখাচ্ছি পায়ে কিভাবে দিচ্ছি আমি। মনে পাটা দাও। এই যে ঘষে ঘষে দিতে হবে, গরম করতে হবে পায়ের তলাটাও, তাহলে খুব সুন্দর একটা আরামদায়ক হবে বাবুর। বাবুরা তো ছোট, কিছু বলতে পারে না, বাবুর অসুবিধা, তাই না? বাচ্চার শরীর খারাপ হলে মায়েদের একদম ভালো লাগে না, মনে হয় যে কিভাবে কি করব যে বাবু সুস্থ হয়ে যাবে। সব মায়েরাই চাই, তাই না? অবশ্যই কমেন্টে জানাবেন। বাবুর শরীর খারাপ হলে সবার ফিল একই রকম হয়, যে কি করলে আমার বাবুটা সুস্থ হবে।
বাচ্চাদের মুখে সবসময় হাসিটাই ভালো লাগে, মন খারাপ একদম ভালো লাগে না। সেরকম ঠিক আমারও বাবুকে নিয়ে আমাদের হাসি খুশিটাই ইম্পর্টেন্ট লাগে বেশি। তো সব সময় একরকম থাকবে এটা না, আল্লাহ দেবে, আল্লাহ ভালো করে দিবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার বাবুটা যেন ভালো হয়ে যায়, তাই না মানা? বাবা বাবা তেল রেখেছ, ভেরি গুড। বাবা বাবা মাশাআল্লাহ বাকি বাবা। তো এই ছিল আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিন আর শেয়ার করতে ভুলবেন না, এগুলো সব মায়েদের জানা দরকার। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।